আজ আমরা নতুন একটা ফিশিং স্পটে যাচ্ছি, সেটা হলো ম্যানহাটন সেন্ট্রাল পার্কে আপসাইড 110-এর সাথে। তো এখানে দেখি অনেক কাপ মাছ জাতীয় পাওয়া যায়, অনেক মাছ আছে। এখানে দেখা যাক এখানে মাছ চাষ পাই কিনা আমরা। তো ওখানে আমরা যাচ্ছি সবাই, দেখি এখানে মাছ চাষ পাওয়া যাবে। আমাদের সাথে থাকেন। আসলাম ম্যানহাটন সেন্ট্রাল পার্ক ফিশিং করতে, দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। আমার সাথে দুই বড় বড় ভাই আছে, দোয়া করেন ভাই। বসি মাত্র ফাড়াইলাম, আমরা সবাই ব্যস্ত এখন মাছ নেওয়া, কাউরে একটা ঠোকর দেয় নাই। এই পাশে আমার আনোয়ার ভাই, মিডল রইল আমি, আর এই পাশে আমার মস্তফা ভাই। দেখা যাক কার বসিতে আগে ঠোকর দেয়, কে আগে মাছ ধরে লয়ে দিতে পারে, উড়িতে পারে। বসি ফালাইলাম ভাইয়েরা সেন্টার পার্ক, এর নাম সেন্টার পার্ক। আমরা সেন্টার পার্কে আসছি, বসি যদি কার বসিতে আগে ঠোকর দেয়, দেখা যাক। I'm in a Center Park West fishing spot. অনেকে আসছে মাছ ধরতে। মস্ত ভাই একটা এই বড় একটা কাতলা মাছ পেয়েছিল, কাপ মাছ মাগার সামনে ছেড়ে দিল ভাই, বসি দিয়ে শিখে গেল। আপনি কিছু করবেন ভাই? নো মন্তব্য, কিছু করার নাই, নো কমেন্টস। নো কমেন্টস। মস্ত
বিশাল বড় কাপ মাছ, মাগার আমরা হাতে পাইলাম না। মিশা কথা। বড়শিতে ফালা রাখলাম আধা ঘন্টা ধরে, কিন্তু সেন্টার পার্কে তো মাছের খবর নাই। কিন্তু মনোরম পরিবেশ, মনোরম ভিউ, চোখ ধাঁধানো ভিউ।